এইটাই কথা ভাই, দেশের যে পরিস্থিতি, কামাই করি 800 টাকা, বোর খাওন, পোলা মায়া, পড়ালেখা। তো আপনাকে ভাই দিনে রোজ কত, রাত্রে রোজ কত? ভাই দিনে রাতকে এটি কয়ে লাভ নাই ভাই, এখন কি করবো, গরিব মানুষ, কাজ কাম তো করি খাওয়ান লাগে ভাই। বউ কি শহরও নাকি দেশে? না ভাই, বলো শহরে, দুজনে চাকরি বাকরি করি, এই জন্য। বউ কি করে? বই বাসা বাড়ির কাজ কাম করে, আর আমি মনে করেন ডেলি কাম টাম করি। বউরিতে কাজ করে না, আপনার মায়া তো নাই? ভাই কি আর গরিব মানুষ দুজনে করি, কি আর পোলা মায়ের তো পালন লাগবে। আপনার দেশের বাড়ি কোন জায়গায়? দেশের বাড়ি ভাই এখন কি কমু, নদী ভাঙ্গা এলাকা, বরিশাল ভোলা। বলা ভাই, বলে মানুষ তো বেশি খারাপ। ভাই ঠিক আছে, সব জায়গার যে মানুষ ভালো এমন কোনো কথা না, বুঝছেন? হুম। কথাটা কম স্টুপ করে। হ্যাঁ।